নমস্কার বন্ধুরা, হাওয়া বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমরা চলে এসেছি লাইভ আপডেটে। আপনাদের জানানোর চেষ্টা করব দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার আবহাওয়াটা আজকে কোথায় কেমন থাকবে, কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমেই যেটা দেখতে পাচ্ছি, আজকে সকালের দিকে প্রধানত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলো যেমন কলকাতা, হাওড়া, হুগলি, সঙ্গে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ প্রচণ্ড মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এটা আমরা দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূমের কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নদিয়া এবং মুর্শিদাবাদে এরকম পরিস্থিতি থাকতে পারে। অন্যান্য জায়গাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া তেমনটা বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। 6টার পর আমরা দুপুরের দিকে দেখে নেব। দুপুরের দিকে একটা ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রধানত সেই বৃষ্টিপাত হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, অর্থাৎ এই জায়গাটাকে কেন্দ্র করে একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে রয়েছে 24 পরগনাতে বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি হুগলি জেলার সঙ্গে পূর্ব বর্ধমানের কোথাও কোথাও বেশ কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা বিক্ষিপ্ত একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস আজকে রয়েছে প্রচণ্ড বৃষ্টি হবে বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলাতে। যদিও এই মুহূর্তে আমরা পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে সেই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি না। এবার আমরা আরেকটু এগিয়ে যাব। তাতে আমরা দুটোর সময় দেখতে পাচ্ছি অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বহু জেলাতে, যেটা এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। তাতে কলকাতা, হাওড়া, হুগলিতে ভারী বৃষ্টি চলতে পারে বেশ কিছু কিছু জায়গায়। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টি চলতে পারে পূর্ব বর্ধমানের দু একটি জায়গায়। এছাড়া পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়াতে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এবং পশ্চিম বর্ধমান ও বীরভূমে তো আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন যে এখানে আজকে ভারী বৃষ্টি চলবে, অর্থাৎ 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সঙ্গে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে জামশেদপুর, রাঁচি, এছাড়া রয়েছে ধানবাদ, এখানে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টির ফলে কিন্তু আবার নদীগুলোর জলস্তর বাড়তে পারে। যেভাবে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামী 3 দিন বা 2 দিন ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি হতে পারে। এরপর আমরা দেখে নেবো আরেকটু এগিয়ে গিয়ে। তাতে আমরা সন্ধ্যার দিকে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, দক্ষিণবঙ্গের জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ অনেক কমে যাচ্ছে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, এখানে প্রধানত বিক্ষিপ্ত আকারে ঝিরিঝিরি বা কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে সন্ধ্যার দিকে। সন্ধ্যার পর রাতের দিকে যদি আমরা দেখে নিই, রাত 12টার দিকে যে পরিস্থিতি রয়েছে, অর্থাৎ আজকে নয় সেটা আগামীকাল পড়ে যাচ্ছে, কারণ রাত 12টার পর আগামীকাল পড়ে যায়। তাতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে খড়গপুর, সঙ্গে কোলাঘাট, এই সমস্ত জায়গাগুলোয় বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া কলকাতার কিছু জায়গা, সঙ্গে আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জায়গা যেমন পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মাঝ রাতের দিকে। এছাড়া পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূমে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা, নদিয়ার কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলতে পারে। অর্থাৎ পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি। তবে 24 পরগনায় তেমনটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না, হালকা মাঝারি হতে পারে। এই হলো দক্ষিণবঙ্গের আজকের সকাল থেকে রাত পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস। এবার আমরা সরাসরি চলে যাব উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটে। তাতে আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি চলছে, যেমন আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন। আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এই 5 জেলাতে অতি ভারী বৃষ্টি চলবে। সর্বোচ্চ 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। 2 দিনাজপুর এবং মালদাতে বলা হচ্ছে ভারী বৃষ্টিপাত, 100 মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। আমরা তেমনটাই দেখতে পাচ্ছি, অতি প্রবল বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। পাশাপাশি আসামে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। 6টার পর যদি আমরা চলে যাই দুপুরের দিকে, তাতে আমরা দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে বৃষ্টিপাত বেশ কিছুটা কমতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং অন্যান্য 3 জেলাতে। অর্থাৎ সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি চলবে, যদিও রাত থেকে বৃষ্টি চলছে। এইরকম অবস্থা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। এবার আমরা জেনে নেব যে বিকালের দিকে কি অবস্থা থাকছে। আবার বিকালের দিকে ঝেঁপে বৃষ্টি ঢোকার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলোতে। দার্জিলিং, কালিম্পং, বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি চলতে পারে। 2 দিনাজপুর এবং মালদাতে আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকাল থেকে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমরা রাতের দিকে দেখে নেব। রাতের দিকে আবার অতি প্রবল ভারী বৃষ্টি ঢুকছে দার্জিলিং থেকে একবারে আলিপুরদুয়ার, কুচবিহার পর্যন্ত এই 5 জেলাতে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মতন অতি ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি 2 দিনাজপুর, মালদাতে ভারী বৃষ্টির সম্ভাবনা, যদিও আমরা মালদাতে দেখতে পাচ্ছি হালকা মাঝারি, 2 দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। 9টার পর যদি আমরা আরেকটু চলে যাই মাঝ রাতের দিকে, তাহলে মাঝ রাতের দিকে যা পরিস্থিতি থাকছে, মাঝ রাত বলতে ভোর রাত, সেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ওপরের 5 জেলাতে, বিশেষ করে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে বেশ ভারী বৃষ্টি চলছে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাত চলছে।
এবার আমরা জেনে নেব বাংলাদেশ এবং ত্রিপুরার আবহাওয়াটা আজকে সকাল থেকে রাত পর্যন্ত কোথায় কেমন থাকতে পারে। দেখুন, যেটা আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণ বিভাগের জায়গাগুলো মেঘলা আকাশ রয়েছে, তবে অতি ভারী বৃষ্টি সেরকম দেখতে পাওয়া যাচ্ছে না। কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা পরিষ্কার রয়েছে, কোথাও কোথাও হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবার উত্তর বাংলাদেশের জায়গাগুলোতে বেশ ভারী বৃষ্টি চলছে আমরা দেখতে পাচ্ছি। রংপুর সঙ্গে রাজশাহী এছাড়া ময়মনসিংহ, সিলেটে বেশ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে সকাল থেকেই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আরেকটু সময়টা এগিয়ে গিয়ে কী অবস্থা হতে পারে। 10টার দিকের পরিস্থিতি অর্থাৎ বেলার দিকে বৃষ্টিপাতটা কমতে থাকবে। উত্তর বিভাগের জায়গাগুলো অর্থাৎ রংপুর সঙ্গে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখানে বৃষ্টিপাতটা বেশ কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ বিভাগে 10টার সময় যেটা আমরা দেখতে পাচ্ছি প্রধানত খুলনা বিভাগে বেশ কিছুটা বৃষ্টি ঢোকার সম্ভাবনা রয়েছে। খুলনা কিছুটা বরিশালে বৃষ্টি চলতে পারে। আর ত্রিপুরার ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে প্রধানত মেঘাচ্ছন্ন আবহাওয়া, হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি চলতে পারে এই মুহূর্তে, সেটাই দেখতে পাওয়া যাচ্ছে। আমরা দুপুরের দিকে চলে যাব। তাতে আমরা দুপুরের দিকে যেটা দেখতে পাচ্ছি আবার একটা ঝেঁপে বৃষ্টি ঢুকছে বাংলাদেশে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে 2-1 জায়গায় ভারী বৃষ্টিপাত চলতে পারে। বরিশাল, চট্টগ্রামে প্রধানত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ত্রিপুরার ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণ ত্রিপুরার জায়গাগুলোতে তেমনটা বৃষ্টি নেই, হালকা মাঝারি। তবে উত্তর ত্রিপুরা এবং ঊনকোটিতে কোথাও কোথাও একটু মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর বাংলাদেশের জায়গাগুলোতে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা এবং চলছে। যেমন চলছে রংপুর সঙ্গে রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা বিভাগে প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এটা আমরা দেখতে পাচ্ছি। দুপুরের পর আমরা সন্ধ্যার দিকে দেখে নেব, বিকালের দিকে। তাতে আমরা দেখতে পাচ্ছি উত্তর বিভাগের জায়গাগুলো বেশ মাঝারি ভারী বৃষ্টি চলছে। বিশেষ করে ময়মনসিংহ, সিলেটে, রাজশাহী কোথাও কোথাও 2-1 জায়গায়, রংপুরে 2-1 জায়গায় সেই সম্ভাবনা চলছে, এটা দেখতে পাচ্ছি। ঢাকা বিভাগ এবং সঙ্গে দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ, কিন্তু সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্ত ঝিরিঝিরি এমনটা হতে পারে, কিছু কিছু জায়গায় এমনটাই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। ভারতবর্ষের ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে প্রধানত মেঘাচ্ছন্ন আবহাওয়া, হালকা মাঝারি বৃষ্টি বা কোথাও কোথাও ঝিরিঝিরি বৃষ্টি চলতে পারে, এটা আমরা দেখতে পেলাম। রাতের দিকের যে পরিস্থিতি রয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ বাংলাদেশের জায়গাগুলো পরিষ্কার, সেরকম বৃষ্টিপাত নেই। খুলনা বিভাগের কোথাও কোথাও, খুলনা, সাতক্ষীরাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। ত্রিপুরা পুরোপুরি পরিষ্কার, ত্রিপুরাতে বৃষ্টির সম্ভাবনা আজকে নেই রাতের দিকে অর্থাৎ মাঝরাতের দিকে। তবে উত্তর বাংলাদেশের জায়গাগুলো বিশেষ করে ময়মনসিংহ, সিলেটে হালকা মাঝারি বৃষ্টি এবং রাজশাহী, রংপুরে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি কোথাও কোথাও চলতে পারে, এমনটাই প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে বা দেখতে পাওয়া গেল। এ থেকে সামারি করলে এটা বোঝা যাচ্ছে ত্রিপুরাতে আজকে প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তর ত্রিপুরা জেলা এবং ঊনকোটি জেলার সঙ্গে পার্শ্ববর্তী কিছু জেলাতে উত্তরের দিকের অংশে একটু বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। ত্রিপুরার দক্ষিণ দিকের অংশে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে কম রয়েছে। বাংলাদেশের উত্তর বিভাগের জায়গাগুলোতে প্রচণ্ড বৃষ্টিপাত সকাল থেকেই চলছে, যদিও দুপুর থেকে বেশ কিছুটা কমতে পারে, আবার কিন্তু বিকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণ বাংলাদেশের মধ্যে প্রধানত খুলনা বিভাগে বৃষ্টির সম্ভাবনা বেশি আমরা দেখতে পাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস, থ্যাংক ইউ ফর ওয়াচিং।